decide a poem. Pratiti, please come. Pratiti is reading in class 5. Pratiti, please come. নমস্কার, কবি সকল পাত্রের রচিত কবিতা জন্মভূমি। কি দেশ আমার, কি দেশ তোমার, সবার জন্মভূমি। স্বদেশ মৈত্রী দীক্ষা লয়ে এসো সকলেই তারে নমি। এদেশ আমার জন্মভূমি, এদেশ তোমার জন্মভূমি। তোমার কোলেতে জন্মে মাগো, ধন্য হয়েছে মোরা। তোমার অন্নে ফুলে ও ফসলে জীবন পেয়েছি মোরা। সুখ দুঃখ যন্ত্রণা তুমি তোমার সান্ত্বনা। ও গো জন্মভূমি, গর্ভধারিণী মা অনেক বড়, তারও যে তুমি কম নয় তো বড়। শুয়েছ কত, শুয়েছে কত, শেষের দিনেও বুকে ধর। তোমার মা সে তো আমাদের মা, তোমার অপমান আমাদের অপমান। আশীর দাও মা গো প্রাণ ধরে, সহস্র হাতে ধরে রাখি যেন মা গো তোমার নিশান। নমস্কার। Recite. She is also reading in class 9. She is in our junior spoken English batch. She will recite a poem. কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে, আজ আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে পাহাড় দেখা পেলে পথে, চলিতে রথ ঘন ভাণ্ড ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখে প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা, হেন খালি কিসের লাগে তুমি অকস্মাৎ। আমায় কিছু দাও গো বলে পারি দিয়ে হাত। মরি এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু। শুনি ক্ষণ কালের তরে রইল মাথা নিচু। তোমার কিবা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বসে আমার প্রবল জোনা। ঝুলি হতে দিলে তুলে একটি ছোট কণা, যবে পাত্র খালি ঘরে এনে উজাড় করি একে। ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি, দিলেন যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমার কেন দিই আমার সকল শূন্য করে। নমস্কার, আমি আপনাদের সামনে একটি রবীন্দ্র সঙ্গীত পরিবেশন করতে চলেছি। জীবন করে বিনা
না বাজাও তুমি কেমন করে বাজে বলে বাজাও তুমি সেই গরবে প্রভু আমার প্রাণে সকল তরে বিষম তোমার বন নিগাতে বারে বারে আমার আতে বিষম তোমার বন নিগাতে বারে বারে আমার আতে জানিয়ে দিলে নূতন তারা দেখায় ভরে স্যার আপনিও তো পারে আচ্ছা এবারে নিম্বাসন বাবা যা খেয়েছি অসম হয়ে গেছে আচ্ছা থার্ড হচ্ছে পূর্ণ ধনুরাসন আমি সবসময় পারি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত কবিতা আমার ভারতবর্ষ আমার ভারতবর্ষ 50 কোটি নগ্ন মানুষে যারা সারাদিন রৌদ্রে খাটে সারা রাত ঘুমোতে পারে না খুঁটপাড়ে চালায় শীতে কত রাজা আসে যায় ইতিহাসে ঈর্ষার দেশ আকাশ বিষাক্ত করে জল কালো করে বাতাস ধোঁয়ায় কুয়াশায় ক্রমে অন্ধকার হয় চারিদিকে ষড়যন্ত্র চারিদিকে লোভের প্রলাপ যুদ্ধ দুর্ভিক্ষ আসে পরস্পরের মুখে সুমু খেতে খেতে মাটি কাঁপে সাপে ছড়ে বাঘে থামার আমার ভারতবর্ষ চিনে মানে না তাদের পরোয়ানা তার সন্তানেরা ক্ষুধার জ্বালায় শীতে চারদিকের প্রচণ্ড মারের মধ্যে আজও ঈশ্বরের শিশু পরস্পরে সহোদর নমস্কার।